আপনার ভিডিও দেখে আসলে তারা দামের থেকে অনেক সেল পাবে, মানে ভালো কম দামে পেয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে যারা আসবেন বলবেন যে আমি ভিডিও দেখে এসেছি, তারা দামের চাইতে, অরিজিনাল দামের চাইতেও একটু কম পাবেন। ইয়াসিনের আব্বু তো ইয়াসিনটা দেখে বলবো কি যে আমার বাবারে দেখা যাইতেছে রে। তুমি কি পড়ো এখন? হ্যাঁ, মাদ্রাসায় কি পড়ো? আরাবিয়ান কোর্স কি করতেছো? আর আরবি কি পড়তেছো? কোরআন পড়তে আসো নাকি সিপারা পড়তেছো? কোরআন পড়তেছো না? হরিয়ানা। এটা তো হরিয়ানা না? হরিয়ানা না এটা? আচ্ছা, এটা কয় দাঁত? কতদিন আগে খামারে আসছে এটা? এটা আপনার 2-3 মাস। আচ্ছা, নাটোর থেকে? বেশিরভাগই তো নাটোর থেকে আসছে, তাই না? থেকে আসে রাজশাহী। আর এটা কি তুতা না বিটল? তোতা। তুতা বিটল আছে না? আচ্ছা, এটা কয় দাঁত? এটা 4 দাঁত। এই যে সামনে দেখছেন 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ, কতদিন আগে এটা আসছে? এটা আছে আপনার 3-4 মাস আগে। তাই? এটা কত দিয়ে আনছিলেন মনে আছে? হ্যাঁ, মত রাখবো। এটা ছিলাম আপনার 80,000 টাকা দিয়ে। আচ্ছা, 3-4 মাস আগে 80,000 টাকা থেকে আনছেন নাটোর থেকে। হ্যাঁ, এটা অরিজিনাল। এটার যে শিঙে মনে হয় এই সমস্যা না, এরকমই না? এই কালার এরকম। আচ্ছা আচ্ছা, ভিতরে বড় বড় গুলো রেখে দিছেন? হ্যাঁ, ভিতরে আর কি, বাইরে রোদ তো। আচ্ছা, রোদ্রে রাখলে কিন্তু এদের মানে রোগ জীবাণু হয়ে যায়। না, রোদ্রে ছিল আপনার 11টা তো ছিল। আচ্ছা, চেঞ্জ করে দিছেন? হ্যাঁ, এখন রোদ্রটা আবার একটু বেশি তো আজকে, এই কারণে। আচ্ছা আচ্ছা, আমি দেখি বলতে পারি কিনা এটা কি জাতের? এটা যমুনা পারি না? যমুনা পারি, এটা চিনা ফেলাইছি। এইটা কয় দাঁত? এটা 4 দাঁত। এটা কতদিন আগে আসছে? এটা আপনি মাছ দিয়ে। আচ্ছা, 2 মাস হয়েছে। কত দিয়ে আনছিলেন? এটা 75। 2 মাস আগে 75,000 টাকাতে যমুনা পারি পাঠাটা নাটোর থেকে আনা হয়েছে। আচ্ছা, নাটোরকে বলা হয়, নাটোরকে বলা হয় হলো ছাগলের রাজধানী, হ্যাঁ তাই না? জি ওইখানে আপনি গেছেন কখনো? জি, গেছি। মাঝে মধ্যে যাওয়া পড়ে, তাই না? হ্যাঁ, তো সেখানে মানে প্রত্যেক বাড়িতেই 2-4টা ছাগল আছেই, আর খামারের অভাব নাই, তাই না? জি, ইন্ডিয়ার কাছে তো। হ্যাঁ, ইন্ডিয়া থেকে বিভিন্ন প্রোডাক্ট গুলো ওখানে আসে। হ্যাঁ, ওখানে কিছুদিন স্টে করে তারপর আমাদের মার্কেটে ইন করে। হ্যাঁ হ্যাঁ, আপনারাও গিয়ে আগে যায় নিয়ে আসেন। নিয়ে আসি। অন্য কারো হাতে পাওয়ার পূর্বেই আপনারা আর কি ইন্ডিয়ার মাল এখানে পান। হ্যাঁ হ্যাঁ, ওখানে পান, ওখান থেকে আপনারা নিয়ে আসেন। হ্যাঁ আর এখানে আনলে তো দামও বাইরে যায়। হ্যাঁ, ওদিকে থেকে এদিকে দাম বেশি। হ্যাঁ, সেটাই। আপনারা কি পাঠা বিক্রিও করেন না? জি, বিক্রিও করি এবং ইয়েও করাই। হ্যাঁ, ছাগল দিয়ে বিট করান, তাই না? হ্যাঁ, তো এখানে আমি দেখতে পারছি, এর আগে এত ছাগল দেখি নাই। এই যে এখানে মা ছাগল আর বাচ্চা দেখা যাইতেছে অনেকগুলা। এগুলা মানে কবে তুলছেন? এগুলো আপনার মাস 6 হয়েছে। 6 মাস আগে না? 6 মাস আগে। হ্যাঁ, 6 মাস আগে আপনি গাভিন বুরকি কিনছিলেন? গাভিন কিনছিলাম, এখন বাচ্চা হয়েছে। বাচ্চা হয়েছে, আবার অনেকের প্রেগনেন্টও আছে। আচ্ছা, প্রেগনেন্টও আছে কিছু। হ্যাঁ, আবার এখানে এসেও কিছু প্রেগনেন্ট করা হয়েছে। হ্যাঁ, আর আপনার এখানে যে বেশিরভাগই আমার কাছে মনে হইতেছে যে ক্রস
মা ছাগল। করস মাথা এই ক্রস মা ছাগলগুলো কি আপনারা অরিজিনাল পাঠা দিয়ে বিট দিয়ে অরিজিনাল আরো উন্নত করতেছেন, জি তাই না? হ্যাঁ জি এগুলা কোনোটা হয়তো মানে দেশি ছাগল যেটাকে ব্ল্যাক বেঙ্গল বলা হয়, ব্ল্যাক বেঙ্গলও আছে। হ্যাঁ। আমার মনে হয় যে বাম পাশের এই দুইটা ব্ল্যাক বেঙ্গল, আর ওইগুলা হয়তো আর একটু উন্নত জাতের। হ্যাঁ ওইগুলা আগে ব্ল্যাক বেঙ্গল ছিল এদের মায়েরা হয়তো, তাই না? হ্যাঁ সেখান থেকে আর একটু উন্নত হয়ে আসছে, হ্যাঁ আর তাদের বাচ্চাগুলো আরো উন্নত হবে যেহেতু আপনারা উন্নত পাঠা দিয়ে বীজ দিয়েছেন, তাই না? আহেন ঘরে আছে আরো বড় বড় ছাগল। জি জি জি। এখানে এইটা মনে হয় এই যে লালটা পাটনাইয়া, তাই না? পাটনাই। আর এই যে এটা শিরোহী, দেখছেন দেখতে দেখতে চিনাই ফেলাইছি। এটা শিরোহী, এইটা কয় দাঁত? এটাও 4 দাঁত। 4 দাঁত। কতদিন আগে আসছে এই যে এটা 3-4 মাস। খামারে? 3-4 মাস আগে আসছে নাটোর থেকে। পাটনাইটা আপনারা 5 মাস। হুম 5 মাসের মতো। 5 মাস আগে আসছে। এটা কয় দাঁত এখন? 2 দাঁত। কত দিয়ে আনছিলেন? এটা আনছিলাম 40,000 টাকা বলছে। এইটা এখন কত টাকা বিক্রি করবেন? এখন এটা কত 50-এর উপরে। 50-এর উপরে পাওয়া যাবে। আর শিরোহিটা? শিরোহিটা এরকম 50-এর মতো। আচ্ছা, শিরোহিটার মূল বৈশিষ্ট্য কি যে কানে যে পাকড়া পাকড়া? হ্যাঁ কানের থেকে কানে এবং চোখে আছে। চোখের কিছু বৈশিষ্ট্য আছে। চোখে আর আরেকটা বৈশিষ্ট্য আমি জানি যে এই যে এটার পিঠটা এরকম বাঁকা থাকে, এই জায়গাটায় যে পিঠটা বাঁকা থাকে। শিরোহী চিনতে হলে বাঁকা পিঠ, ছাপা কান, আর চোখের বৈশিষ্ট্য কি? ওই যে মাতবলের মতো জলে দেখেন। গুলি, তাই না? গুলির মতো জ্বলে, হ্যাঁ মাঠগুলির মতো জ্বলে। কালো বড়। জি, এখানে আমি তো দেখতে পারছি এর আগে মনে হয় এই সারগুলা দেখি নাই, না এগুলা নতুন আছে। নতুন আসছে। আর পুরাতনগুলো মনে হয় সব ছেড়ে দিছেন না ভিতরে আছে? হ্যাঁ নতুন কিছু সাথে আচ্ছা। ভিতরে আছে। আচ্ছা, আমি দেখি বলতে পারি কিনা। আপনার এই সামনের সারটা হচ্ছে আপনার কি বলে, সিন্ধি ব্রাহ্মা, বাম্মা। হ্যাঁ ব্রাহ্মা সিন্ধি না? হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মা সিন্ধি। তা আমাদের এই যে কার্তিকপুরে আমাদের এক ভাই দেশি গরুকে ব্রাহ্মা সিন্ধি দিয়ে ব্রিড করে উন্নত জাতের বাছুর নিতেছে। হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে না? এইখানে আচ্ছা। ওইগুলোই। আপনার এটা হচ্ছে ফ্রিজিয়ান, হ্যাঁ এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান আর ওগুলাও ফ্রিজিয়ান, তাই না? একটা আছে না রানী ফ্রিজিয়ান না কি বলে জানি, কোনটা সেটা আছে? না রানীটা নাই। রানীটা নাই এখন। আপনাদের জয়পাড়াতে আছে একটা আছিল রানী আছে। এইগুলো আপনারা সারও বিক্রি করবেন না? হ্যাঁ এটা বিক্রি করার জন্য। বিক্রি কাস্টমার আসলে আপনারা দামাদামি করে আপনাদের কাছ থেকে দামাদামি করে নিতে পারবেন। জি এরপর আপনারা যখন বিক্রি করে ফেলবেন এরপর আবার নতুন করে তুলেন, তাই না? হ্যাঁ আচ্ছা, সার কি সব পাঁচই হয়? শান্ত সার নাই? শান্ত আছে। শান্তও আছে না? গরু তো একটু করবই। আচ্ছা, এইটা আমার কাছে খুব উন্নত জাতের একটা সার মনে হয়। এটার আসল মানে এই বৈশিষ্ট্য কি? মানে অস্ট্রেলিয়ানি। অস্ট্রেলিয়ান, তাই না? ঘরে আছে একটা সাইওয়াল। আচ্ছা, এটার ওয়েট কিরকম হইতে পারে? কত? না, এটা কিন্তু বিশাল বড়, আমি লক্ষ্য করতেছি, এবং এটা অনেক পাজি মনে হয়। এটাকে আপনারা কিভাবে মানান আমি বুঝতে পারতাছি না। আসলেই অনেক পাজি মনে হইতেছে আমার কাছে। আচ্ছা, এটা একবারে কি পরিমাণ খাবার খায়? সারাদিনে 10-12 কেজি পুরো বেশি খায়। 10-12 কেজি কুড়া বসি খায় একাই।
আর এমনি খের টের খায় না? খের খায়, ঘাস খায়। ঘাস খায়, খের খায়। কাঁচা ঘাস কি এই চকে থেকে আপনাদের ক্ষেত আছে আপনাদের না? আছে আমাদের। আচ্ছা, কি পরিমাণ কাঁচা ঘাস লাগে আপনাদের প্রতিদিন? প্রতিদিন আমরা ওই ছাগল, পাঠা আর ষাঁড়ের জন্য? এইগুলো আপনার মনে করেন লোক আছে আমাদের, লোকে নিয়ে আসে, যা খায় ওই পরিমাণ মতো নিয়ে এসে দেওয়া হয়। তারা সারাদিনে ঘাস কাটতেই থাকে? হ্যাঁ, অবসর ঘাস খায় আর 2 টাইম কুড়া বসি খায়। আচ্ছা, অল টাইমে একজন লোক নিয়োগ করাই আছে ঘাস কাটার জন্য? হ্যাঁ। এখন এই যে ওই গরু, ছাগল এদেরকে খানা তৈরি করা হইতেছে এদের জন্য, তাই না? ছোলার ভুসি, গমের এখানে কয় কেজি ছোলা, কয় কেজি ভুসি এগুলো ই করা হয়েছে? এখানে কি কি দেওয়া হয়েছে? ছোলা, 10 কেজি গম, মানে গমের ভুসি? হ্যাঁ গমের ভুসি, আর 10 কেজি 7-8 কেজির মতো কুড়া। আচ্ছা, এগুলা দিয়ে মিক্স করে এই যে দেওয়া হয়। এখানে মোটামুটি 30 কেজি আছে। হ্যাঁ, মোটামুটি 30 কেজির কাছাকাছি। আর পানি যে পরিমাণ লাগে। আচ্ছা, এখানে কি আপনারা ফ্যান ট্যান দিতে পারেন? না, গরম পানি করে দিই। গরম পানি করে দেন? হ্যাঁ, যাতে ঠান্ডা। মাঝে মধ্যে ওই যে আপনার এই যে জাউ টাউ করে দেন না? না, আমরা যাও খাওয়াই না। আচ্ছা, অনেকে দেয়, আমরা যাও খাওয়াবি না, কিছুই না। তাই। আমরা এটা কি শাহিওয়াল? এটা শাহিওয়াল, অরিজিনাল। অরিজিনাল শাহিওয়াল? অরিজিনাল শাহিওয়াল বলতে নিচের যে ঝোলটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব গরুর ভিতরে হয় এবং অস্ট্রেলিয়ান গরুর ভিতরে এত ঝোল এবং তাই। আপনার এটার ওয়েট কি পরিমাণ আছে আর এইজ কত? এটা 1000 এর উপরে আছে। ইয়ে লাইট আছে? না, কারেন্ট নাই। কারেন্ট নাই এখানে, না? 1000-এর উপরে আছে। ওই যে বাহিরে যেটা দেখলাম ওইটার চাইতে এটা ও সেম, না? পাজি কিরকম? না, এটা শান্ত। শান্ত, না? আসলে শাহিওয়াল একটু শান্তই হয়। বেশি পাজি থাকে দেশি যেইটা এগুলো হলো পাজি। পাজি বেশি থাকে, ওগুলা মালিকের অনেক সময় গুতা দেয়। হ্যাঁ, এগুলা কি আপনাদের অনেক পুষ মানাতো, তাই না? হ্যাঁ। না মানলে কি আর পালা যায়? সেটাই। আর এটা কি আছে? অস্ট্রেলিয়ান ক্রস। অস্ট্রেলিয়ান ক্রস। বাবু, কি নাম তোমার? ইয়াসিন। ইয়াসিন। কোন ক্লাসে পড়ো? 3 ক্লাস 3-তে পড়ো। কোন স্কুলে? তামিল। মাদ্রাসা? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেঁচে থাকো। আচ্ছা, চলুন ওই ভিতরের পাঠাগুলো একটু দেখি। এটার পশম এত মানে বড় বড় জাতে, বেশ কম। কি জাত এটা? এটা রাজস্থানী। রাজস্থানী? রাজস্থান তো একটা জায়গার নাম মূলত। আচ্ছা, এইটার আলাদা কোনো নাম নাই ছাগল হিসেবে? যমুনা পানির মতোই লাগে অনেকটা। অনেকটা, কিন্তু রাজস্থানী বললে আপনার আরাবিয়ানরা হাবিদের পোশাক, মানে কি বলে, আরাবিয়ানরা হাবি ছাগলের এই ইগুলা পশমগুলা এরকম বড় বড় থাকে। মানে রাহাবি থেকে আসছে কিনা সেটাও বলা যায় না। আপনার ওই যে এই হরিয়ানার শিংটা কি বাঁকা হয়ে আসছে? লাগে যেন যে হয়ে আসছে, আপনার ভেঙে গেছে এরকম মনে হয়, কিন্তু ভাঙে নাই। একটা গেছে সোজা হয়ে আর একটা গেছে বাঁকা হয়ে। অনেক সময় যে এই শিংগুলা আপনার এই যে ভিতরে ঢুকে পড়ে, মস্তকের ভিতরে ঢুকে পড়ে, তখন কাইটা দিতে হয়, হেস্কু ব্লেড দিয়ে কেটে দিতে হয়। আপনাদের এখানে কি এরকম কোনো পাঠা না কাটতে হয় নাই, তাই না? ওই ধরনের নাই। দেখুন আপনারা দর্শক শ্রোতা, একটা অরিজিনাল হরিয়ানার শিংগুলা স্ক্রুর মতো পেঁচানো থাকে। এটা যত বয়স হবে আরো বড় হবে এবং আরো পেঁচাইতে থাকবে। আপনাদের এখানে কি ওই কি বলে বিটলটা আছে?
বিটলের খরচ আছে। বিটলের ক্রস আছে। আপনাদের জয়পাড়াতে অনেকগুলা বিটল আছে, অনেকগুলো। শিরোহী। আর এইটা কি আছে, কি জাতের? এই লালটা তোতার খরচ, তোতার ক্রস। যমুনাপাড়ি। আচ্ছা, এটার বয়স কত? এটার বয়স 2 দাঁত। 2 দাঁত, মানে এখনো বাচ্চা আছে। কতদিন আগে আসছে এটা মার্কেটে, এই খামারে? মাসখানি হয়। কত টাকা লাগছিল? এটা 60,000 মতো পড়ছিল। 60,000। এখন আপনারা বিক্রি করতে গেলে কত রাখবেন? এখন কিছু লাভবান হইলে আর কি ছেড়ে দিবেন। ছেড়ে দেব। যমুনাপাড়ি। যমুনাপাড়ি। এখানে আপনাদের এখানে যমুনাপাড়িটা একটু বেশি মনে হয়। বেশি, হ্যাঁ। যমুনাপাড়ি গুলো ছাগলের ঠান্ডা বা আবহাওয়ার সাথে বেশি ম্যাচিং হয়, ভালো থাকে, মানে এরা আর কি সুস্থ থাকে, সুস্থ থাকে। শীত সহিষ্ণু এবং গরম সহিষ্ণু। হ্যাঁ, এটা আমাদের পরিবেশ যেমন কখনো উত্তপ্ত হয়ে ওঠে, কখনো আবার শীতল, এই সব পরিবেশে এটা নিজেকে মানায় চলতে পারে। হ্যাঁ। এখানে যেন একটা পাঠার মেলা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম সমস্ত পাঠাগুলা। এখানে আরো নতুন নতুন পাঠা আসবে। জি। এবং দর্শক শ্রোতা, আপনাদের যদি পছন্দ হয় কোনো পাঠা, আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে এসে দাম দরাজ করে তারা সামান্য কিছু লাভ পেলেই পাঠা ছেড়ে দেন। আবার ওনারা নাটোর এবং বিভিন্ন রাজশাহী এই সমস্ত এলাকাতে থেকে ওনারা আপনাদের জন্য পাঠা নিয়ে আসেন। এবং ওনাদের আরেকটা কাজ হলো এই ছাগল বিট করানো। দূর দূরান্ত থেকে লোকজন ছাগল নিয়ে আসে এখানে বিট করানোর উদ্দেশ্যে। এখানে স্বল্প মূল্যে আপনারা আপনাদের ছাগল এবং গরু এগুলাকে বিট করাতে পারবেন। এটা একটা ব্রিডিং ফার্ম। এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা বাগরা বাজার। বাগরা বাজারের বটতলায় আপনারা আসবেন এখানে আপনাদের প্রয়োজনে। সাধন ভাইয়েরা 4 ভাই। এক ভাই আছেন জয়পাড়াতে করমালির মোড়, লটাখোলা জয়পাড়া করমালির মোড়ে আছেন, ওইখানেও তাদের ব্রিডিং ফার্ম আছে। আর এক ভাই আছেন হইলো, আরেক ভাই কোথায়? ভাগরা একটা। হ্যাঁ, আরেকজন আছে ওই পারে। হ্যাঁ, সাধন মিয়া, উনি আছেন বাগরাতে। আরেক ভাই কোন জায়গায়? ওটা হলো আপনার ওই পার, জয়পাড়া একজন, আরেকজন শরীয়তপুর। শরীয়তপুর লঞ্চঘাট। হ্যাঁ, লঞ্চঘাটের ওখানে এক ভাই আছেন, ওনার নাম কি জানো? দাদন মিয়া। তাহলে 3 ভাই, মানে 3 ভাইয়ের 3টা খামার। আরেক ভাই আপনার? আরেকটা আছে দুবলিতে। দুবলির ওই খামারটা কি বড় নাকি? না না, ওটা ছোট, ছোটখাটো। ওখানে ছোট। ওখানে তো মানে ছাগলের অনেক, মানে ঘরে ঘরে ছাগল আছে। চকের ভিতরে তো দুবলি এলাকাটা, তো এখানে একদিন যাব দুবলিতে। কি কয়টা পরে পারবা তুমি? আর মেয়ে না? তাহলে বাবু, তুমি কি পড়ো এখন? হ্যাঁ, মাদ্রাসায় কি পড়ো? অ্যারাবিয়ান কোর্স কি করতেছো? আর আরবি কি পড়তেছো? কোরআন পড়তে আসো নাকি সিপারা পড়তেছো? কোরআন পড়তেছো না? কোরআনের একটা সূরা বলতে পারবা? মুখস্থ হয় নাই? না। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সূরা করতে পারবা না? রো দেখবো না। আচ্ছা, যেটুক পারো বলো একটু। আলহামদুলিল্লাহ। ও বলো বাবা। শরম করে? আচ্ছা, ঠিক আছে, আরেকদিন আসলে তারপর তুমি বলবা। হ্যাঁ, মুখস্থ করে রাখো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোমার নাম কি যেন বলছিলাম? মোহাম্মদ সিহান মিয়া। হ্যাঁ তুমি তো এই যে জয়পাড়া তোমার সাথে দেখা হয়েছিল না? না আমি জয়পাড়া থাকি ও জয়পাড়া যাও নাই না? না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার আরেক ভাই মনে হয়। তাইলে সাইম আছিল আমার ভাই। হ্যাঁ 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 ঠিকই তাই আমার হইতে ফুফাতো পারে। ভাই সাইম ছিল। আচ্ছা ঠিক আছে, হতে পারে। হরিয়ানা তুতারপুরি তুতার করস বাচ্চা আছে। হ্যাঁ এই যে এই যে কিনতে হ্যাঁ চাইলে কিনতে পারে। হ্যাঁ হ্যাঁ আসো একটু বলো, এই যে আসো। এই যে তুতার এইখানে বাচ্চা বিভিন্ন জাতের বাচ্চা আপনারা যদি কিনতে চান, এখানে তুতা, হরিয়ানা, আর কি কি যেন হরিয়ানা আছে, পাটনায় আছে, এই যে পাটনাই ইত্যাদি ছাগলের বাচ্চা যদি আপনারা যদি কিনতে চান, তাহলে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এটা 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 পাঠা না? হ্যাঁ ওই দুইটা পাঠা। এই দুইটাই পাঠা, হ্যাঁ এই দুইটা পাঠা। এই দুইটা বাচ্চা পাঠা। এটার বয়স কত? এটার মনে হয় 7-8 মাস হলো। 7-8 মাস। ওইটারও তাই? হ্যাঁ ওইটারও তাই। এই যে তাহলে এই যে এইটার বাচ্চা না? এটা তো দেখা যাইতেছে যে হরিয়ানা। হরিয়ানা একটা মা ছাগল। আবার ওই তিনটা, ওই যে এই তিনটা হইছে আবার এটার বাচ্চা। আচ্ছা এই তিনটা আবার এইটার বাচ্চা না? আর এটার তিনটা বাচ্চা হইছে। এইটার বাচ্চা হলো এইটা। কি করা হবে? যমুনা পারি, অরিজিনাল যমুনা পারি, বাচ্চা তোতা। আচ্ছা এটা যমুনা পারি। আর এই যে মিউতি তোতা বাচ্চা দুটো বিক্রি করা হবে, পাঠা বাচ্চা। দুটা মিনতি তোতা, হ্যাঁ পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা, মিনতি তোতা, পাঠা বাচ্চা। এখানে মিনতি তোতার বৈশিষ্ট্যটা কি? এই যে মুখের ব্যান্ডটা একটু কম হয়। আচ্ছা ব্যান্ড কম হয়, আর এমনি অন্যান্য তোতার বৈশিষ্ট্য ঠিক থাকে। জিনন ভাবে এটা করস বলা হয় আর কি, আচ্ছা কিন্তু আমরা এইটা এই মুহূর্তে কত টাকা বিক্রি হতে পারে? এটা কত 16-17 হাজার টাকা বিক্রি হয়ে যাবে। 16-17 হাজার টাকা। এইটা এটা একই দাম, একই দামের। একই। এখানে 16-17 হাজার টাকা করে এই বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। এটা আর 2-3 মাস পরেই মনে হয় ব্রিড দিতে পারবে, তাই না? হ্যাঁ। আর এটা চাওয়া দাম 25,000। এইটা 25,000। হ্যাঁ। আর এটার বাচ্চা? এটার বাচ্চা এটা বাচ্চা সহ না? হ্যাঁ বাচ্চা সহ একটা বাচ্চা মিউতি সহ বাচ্চা। মিনতি বাচ্চা আসছে না? হ্যাঁ এই যে মিউতি। আর মাটা কি জাতের? মাটা যমুনা পারি। যমুনা পারি। তারা সামনে 25,000 টাকা চাওয়া হচ্ছে এই বাচ্চা সহ। এই যমুনা পারি মা ছাগলটা, এটার বাচ্চা হয়েছে মিনতি তুতা। আচ্ছা এই যে গোলাপির বাচ্চা আছে, হরিয়ানার করস আছে, এই যে আচ্ছা। হরিয়ানার করস আছে। হরিয়ানা, যমুনা পারি, মিনতি তুতা, তারপরে সব রকমই হ্যাঁ আছে। এরপর আছে হলো তুতাপুরি। নানান জাতের এগুলা ক্রস ব্রিড জাতের বাচ্চা যদি আপনারা নিতে চান, আপনাদের পছন্দনীয়, আপনাদের পছন্দ হলে এখান থেকে দাম দরাজ করে নিতে পারবেন। আচ্ছা আপনার ভিডিও দেখে আসলে তারা দামের থেকে অনেক সেল পাবে, মানে ভালো কম দামে পেয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে যারা আসবেন বলবেন যে আমি ভিডিও দেখে এসেছি, তারা দামের চাইতে, অরিজিনাল দামের চাইতেও একটু কম পাবেন। এটা গ্যারান্টি। হ্যাঁ ঠিক আছে। ইয়াসিনের আব্বু তো ইয়াসিনটা দেখে বলবো কি যে আমার বাবারে দেখা যাইতেছে রে। এই চকটা কত বড় হবে? বিশাল বড়, বিশাল পদ্মার পার। এটা পদ্মার পার। হ্যাঁ, এটা আবার একটু- বর্ষাইলে বইরা যাবে। আচ্ছা একটু তাহলে আমরা একটু ওই রাস্তার পারে যাই দেখি। হ্যাঁ বাগরা বটতলা। আচ্ছা এই ব্রিডিং, এই খামারটার নাম, কোনো নাম আছে, নামকরণ করা আছে? এটা আমার দাদা আমল থেকে কইরা আসছে। আচ্ছা এমনি কোনো নাম নাই তাই না? না না এমনি বাগরা, বাগড়া বটতলা, বাগরা বটতলার এই 50 ব্রিডিং বছর ফার্ম। যাবত এইখানে মানে করেন যে এই যে ব্রিড করানো হইতাছে। 50 বছর যাবত এই ব্রিডিং ফার্মটা চলে আসতেছে। চলে আসতেছে, আমার দাদাও করছে, এখন আমার আব্বা করতেছে, জি এইভাবে চলে আসছে। আর এটা হচ্ছে আপনার পদ্মার চর, এই সাইডে সব মনে করেন যে বর্ষাইলে এই আসো জায়গাটাও পদ্মার ভরে চরটা যায়। একটু দেখি। এদিক দিয়ে পানিতে ভরে যায় না? আপনি আরেকটা লোকেশন দিয়া দেই,
ওইখানে আরেকটা ফার্ম আছে ভর্তি, তাই? জাতের ভর্তি পালে খাসি পালে। তাই যাবো আমার সাথে একটু? হ্যাঁ আমার সাথে একটু যাইবা? আচ্ছা লন ওই জায়গার তাহলে মালিক বইলে আছে আসো। পারে। হ্যাঁ একটু বইলে আসো, আচ্ছা আচ্ছা বাসায় বইলে আসো তাহলে। আচ্ছা যা আপনার গাড়ি একটু করে একটু যে ইউটিউব থেকে লোক আসছে তা আসে আপনি ফার্মটা কি করবো। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি বাগড়া বাজার থেকে যে পদ্মার পাড়ের জনজীবন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে বিশাল বড় একটা চর পড়ে আছে। এই চরে অসংখ্য গরু ছাগল প্রতিপালন করে এই চরের অধিবাসী বৃন্দ। এই সামনে দেখতে পারতেছেন আপনারা দূরে যে বিশাল বড় একটা এলাকা, জনবসতি। এখান থেকে গরু ছাগল নিয়ে ব্রিড করানোর জন্য এই বটতলায়, বাগড়া বটতলায় এখানে সাদন মিয়ার ব্রিডিং খামারে নিয়ে আসে। তো এখানে ব্রিডিং করার জন্যে আছে অসংখ্য ভালো ভালো জাতের ছাগল, পাঠা ছাগল, আর আছে অসংখ্য ভালো ভালো জাতের গরু। এখানে বটতলার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা মসজিদের মিনার সোনালী কালারের। এটা বাগড়া মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।